নমস্কার, সুভদ্রাদির কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বাড়িতে চিকেন কিছুটা বোনলেস করে এনেছিল, আর দোকানেই কিছুটা বোনলেস করতে গিয়ে যেগুলো একটুখানি হাড় সর্বস্ব মাংস হয় সেইগুলোর সঙ্গে কয়েকটা বড় বড় টুকরোও করে দিয়েছিল, যাতে সেটা দিয়েও একটা তরকারি করা যায়। আজকে সেই রকমই একটুখানি মাংস কম অথচ চিকেনের টুকরো রয়েছে এবং সঙ্গে দু একটা ভালো পিসও রয়েছে। সব মিলিয়ে সেই রকম অল্প একটু চিকেন দিয়ে একটা হেলদি ফুড আপনাদের সামনে উপস্থিত করব। খুব স্বাস্থ্যকর, নানা রকম সবজিতে ভরপুর এবং চিকেনেরও যে উপকারিতা সেইটা সহ এই চিকেনের পাতলা ঝোল। চলুন দেখি। কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, দিয়ে দিলাম 1 চামচ সাদা তেল আর 1 চামচ বাটার। বাটারটা গলে যেতেই এবার ফোড়ন হিসেবে একে একে দিয়ে দেবো একটুখানি জয়িত্রী আর একটা বড় এলাচ। ঘরে ছিল তাই দিলাম, না থাকলে আপনারাও দেবেন না। দিয়ে দিলাম সাধারণ যে গরম মশলা, একটা ছোটো এলাচ, 2টো লবঙ্গ, এক টুকরো ছোট্ট দারচিনি। সুন্দর গন্ধ বেরোতে এবারে একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম এতে একটা তেজপাতা। আসলে মশলা খুবই কম পড়বে, তাই জন্য ফোড়নটা একটু সুন্দর যাতে গন্ধ হয়, তাই জন্যই একটুখানি ফোড়নটা ভালো করে দিয়ে তারপরে সবজিগুলো চিকেনটা ছাড়বো। দিয়ে দিলাম সামান্য একটু চিনি যাতে রঙটা সুন্দর হয়। এবার সব কিছু নাড়াচাড়া করে দিয়ে দিলাম চিকেনের টুকরোগুলো। দিয়ে দিলাম আধখানা টমেটো, সেটাও এর মধ্যেই, যাতে টমেটোটা প্রথম থেকে গলে এর স্বাদ বাড়ায়। অ্যাড করলাম বেশ কিছুটা আদার কুচি এবং রসুন কুচি, 5-7টা রসুন আর ছোট্ট হাফ ইঞ্চিরও কম এরকম আদার টুকরো। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার চিকেনটাকে একটুখানি 2-3 মিনিট নাড়াচাড়া করে চিকেনের রং পাল্টাতে তবে দিয়ে দেবো এবার সবজিগুলো। সবজির মধ্যে আমি নিয়েছি বেশ কয়েকটি পেঁপের টুকরো বড় বড় করে কেটে, কয়েকটা বিনস 2 টুকরো করে কেটে, আর আধখানা গাজর সরু লম্বা লম্বা করে কেটে। এছাড়া কেটে রেখেছি আমি ক্যাপসিকাম, কিছুটা কড়াইশুঁটি নিয়ে রেখেছি, আর বড় বড় টুকরো করে পেঁয়াজ কেটে রেখেছি একটা, তার পাপড়িগুলো ছাড়িয়ে রেখেছি। এবারে আমার গাজর, বিনস আর পেঁপে সহ চিকেনটা ভালো করে নেড়ে চেড়ে একটু রং পাল্টাতে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকাম আসলে একটু শেষ দিকে দেওয়া ভালো, সেই জন্য পরেই দিলাম। এবারে দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম যাতে আবার একটু মজতে পারে। মোটামুটি এইভাবে 3-4 মিনিট মজানোর পর জল ছাড়তেও শুরু করেছে নুন দিয়ে দেওয়ার পর। এবারে পেঁয়াজের টুকরোগুলো দিয়ে দিলাম। এইভাবে পেঁয়াজ পাপড়ির মতো ছাড়িয়ে দিলে সুন্দর ভালো গলেও যায় এবং মুখে পড়লে খুব ভালো খেতে লাগে। এইবারে একটা গোলা মশলা দিয়ে দিলাম, যাতে রয়েছে 1/2 চামচ করে ধনে, জিরে এবং গুঁড়ো লঙ্কা, একটুখানি হলুদ গুঁড়ো, সবই 1/2 চামচ করে দিয়ে জল মিশিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম 3-4 চামচ টক দই ফাটিয়ে। এই সমস্ত কিছু উপকারী উপাদানগুলো দিয়ে এই তরকারিটা হবে, দেখবেন খেতে এত উপকারী। একদিন করে দেখবেন, ভাববেন যে চিকেন তো খুব একটা নেই, তাহলে কেমন হবে, কিন্তু চিকেনের গন্ধ আছে এবং চিকেনের উপকারিতা কিন্তু এতে রয়েছে। আপনারা এটা যে কোনো ভালো মাংস দিয়েও করতে পারেন। কথা বলতে বলতে আমি দিয়ে দিলাম কড়াইশুঁটি এবং বেশ কিছুটা গোলমরিচ ক্রাশড করে। এই গোলমরিচটা একটু মুখে লাগে, এটা কিন্তু খেতে আরও সুন্দর লাগে, স্বাদ বাড়ায় তরকারির। এবার সব কিছু দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে 3-4 মিনিট মতো মজিয়ে নিয়ে দিয়ে দিলাম বেশ বড় করে একটা ঝোল। প্রায় বড় 1 বাটি জল দিয়েছি গরম করে, দিয়ে এইবারে ফুটতে দিতে হবে। নুন যদি প্রয়োজন লাগে আবার দিয়ে নেবেন,
আর কিন্তু তেমন কিছু দেওয়ার নেই। এবার ঢাকা দিয়ে ফুটতে দিতে হবে। এই ধরনের একটি তরকারি হলে কিন্তু আপনার দুপুরবেলা বলুন বা রাতেও বলুন, ভাত রুটির সঙ্গে খুবই ভালো খাওয়া হয় এবং খুবই হেলদি ফুড। দুটো কাঁচা লঙ্কাও চিড়ে দিয়ে দিয়েছিলাম জল দিয়ে দেওয়ার পর। এবার মিনিট 5 ফুটলে তরকারিটা প্রায় শেষ হয়ে এসছে রান্না। এবার নামানোর আগে দিয়ে দিলাম আরও হাফ চামচ বাটার এবং একটুখানি গুঁড়ো গোলমরিচ। এই গোলমরিচটা একটু ঝাল বাড়াবে এবং স্বাদ বাড়াবে। বন্ধুরা, এই ধরনের একটা খুব সামান্য উপকরণ যেগুলো ঘরে সবসময়ই আমাদের থাকে, হয়তো চিকেনটা খুব বেশি পরিমাণে নেই, তবু কিন্তু তাকে এইভাবে করলে কিন্তু একটা খুব ভালো হেলদি ফুড হলো। এই সময় যখন রোজা চলছে, সন্ধ্যের সময়ে আপনারা কিন্তু একটা টিফিন হিসেবে বা মেইন ফুড হিসেবেও এরকম কিন্তু তরকারি খেতে পারেন ভাত রুটির সঙ্গে। ভালো লাগলে অবশ্যই করে খাবেন এবং অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার, যাতে যে কোনো নোটিফিকেশান আপনার কাছে ঢোকে তার জন্য পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা, দেখুন পরিবেশনের জন্য একেবারে রেডি সবজি দিয়ে পাতলা চিকেনের ঝোল। কি সুন্দর হয়েছে যে, এবং খেতে যে এত অসাধারণ, সেটা করে একদিন খাবেন তাহলে বুঝতে পারবেন। পরিবেশনের জন্য পুরো রেডি। ধন্যবাদ।